আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সকল ভালো আছেন। আজকে আমি আপনারা লগে শেয়ার করবো আমার সিম্পল আর ইজি একটা বিরিয়ানির রেসিপি। বিরিয়ানি অনেকে অনেক লাখান বানাইন, তবে আমি যেলা বানাই সিম্পল হয় আপনারা লগে শেয়ার করবো কাচ্চি চিকেন বিরিয়ানি। আশা করি আপনারা আমার আজকের রেসিপিটাও ভালো পাইবা আর আমার ফুল ভিডিওটাও দেখবা। আমার আরও একটা কাচ্চি বিরিয়ানির রেসিপি আছে আমার চ্যানেলও, আমার হোল রেসিপিটাও দেখছি আপনারা অনেকে অনেক পালা পাইছেন, অনেক রেসপন্স পাইছি এই ভিডিওর মাঝে। আশা করি আমার আজকের ও ভিডিওটাও আপনারা সবে এনজয় করবা। আমার আজকের এই বিরিয়ানিটা বানাইবা লাগে পয়লা এখানে আমি একটা পাউডার মশলা বানাই নিব। তো পাউডার মশলা বানাইবা লাগে এখানে আমি রাখছি গোলমরিচ, রাখছি গ্রিন এলাইচ, দারচিনি স্টিক ছোটো 4 চামচে 1 চামচ করে ফেনেল সিড বা মিষ্টি মৌরি, আর রাখছি শাহি জিরা, লং রাখছি, স্টার এনিস রাখছি, আর নাটমেগ রাখছি, আর রাখছি একটা জয়ত্রী। এখন আমি ও সবখানি ধরে আর কি আমি একটা গ্রাইন্ডারের মাঝে নিয়ে আমি পাউডার বানাই লিমু। তবে আমি একদিন ধরে বাজরাম না, এমনিও আর কি আমি নিয়ে আসছিন ধরে আমি একটা গ্রাইন্ডারের মাঝে নিয়ে পাউডার বানাই রাখলিম। আর এখানে কতখান কিতা আমি লেখিয়া দিছি, আপনারা একটু দেখিয়া নিবাগে। এরপরে গিয়ে আমি এখানে বানাইলাম পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তাও আমি কিলা বানাই, তারও একটা রেসিপি আছে আমার চ্যানেলও, আপনারা চাইলে দেখে নিতে পারবা। তো এখন আমার বেরেস্তা রেডি হয়ে গেছে, আমি বেরেস্তা খানি তুলিয়ে রাখি দিব। আর এখন আমি চিকেনটা আর কি ম্যারিনেট করবো। তো এখানে আমি রাখছি এখন 1.5 কেজির মতো চিকেন আর কি। তো চিকেন খানি ধরে এখন আমি একটু মশলা দিয়ে মাখাইয়ে নিমুগি। এখানে এখন আমি পয়লা লবণ দিছি, আর দিলাম এখানে আদা রসুনের পেস্ট এখানে আমি দিছি 1.5 টেবিল চামচের মতো, আর দিলাম এখানে আমি 1/2 কাপ ইয়োগার্ট। এখন আমি এখানে 1 টেবিল চামচের মতো লেম্বুর রস দিলাম, আর দিলাম এখানে আমি ছোটো 4 চামচে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিমু এখন আমি ও যে আস্তা গরম মশলারে আমি পাউডার বানাইছি ও পাউডার মশলা খানি আর কি এখানে আমি সবখানে নো দিলাইমু। তবে ছোটো 4 চামচে এখানে এখন 3 চামচের মতো হইব আর কি হইছে। এখন আমি এখানে দিলাম ধনিয়া পাতা আর মিন্ট আর কি, মিন্টর পাতারে একলগে কাটিয়ে আমি রাখি দিছিলাম। এখানেও ও আপনারা দেখতে পারছেন এখন 3 টেবিল চামচের মতো হইব আর কি আমি দিছি। আর দিছি এখানে আমি পেঁয়াজ বেরেস্তাও এখানে আমি এমনি মাপছি না, তবে 1 মুঠ মানে আর কি মাপলে হইব, এখানে 1/2 কাপের মতো হইব আর কি আমি দিছি। তো সবটা দিয়া এরপরে এখন আমি ধরে বালা করি আর কি চিকেন খানিন ধরে বালা করি আমি মাখাইয়ে নিম কি। এখন আমি এখানে দিলাম 3টা তেজপাতা আর একটা ব্ল্যাক এলাইচ, আর দিলাম এখানেও 3 টেবিল চামচের মতো তেল। আর এই তেল দিছি আমি ও যে পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ বাজিছিলাম যে তেলের মাঝে ও তেল। তো সপ্তাহ দিয়া এখন আমি আবার বালা করে ও চিকেন খানিন ধরে মাখাইয়া পরে আমি এখন 3 ঘন্টার মতো গুড়িয়া রাখি দিব আমার নর্মাল ফ্রিজের মাঝে। আপনারা চাইলে ওভারনাইটও লাগিয়েও রাখতে পারবা, তবে আমি আর ওভারনাইটও লাগিয়ে রাখছি না, এখন 3 ঘন্টার মতো আমি রাখছি আমার নর্মাল ফ্রিজের মাঝে। এখন আমি চাউল ভিজাই রাখবো আর কি। তবে এখানে আমি আজকে বাসমতি চাউল নিছি, এখানে আমি 3 কাপ চাউল নিছি। চাউল নিয়ে ও চাউল খানিন ধরে আমি বালা করে ভিজাইয়া মানে বালা করে দইয়া একবারের সময় ক্লিয়ার পানি আইব ওই সময় গিয়া আমি ভিজাই রাখিলিম আরও 1 ঘন্টার মতো। এখানেও আমি 1/4 কাপের মতো কিছু দুধ নিছি, ও দুধের মাঝে আমি ছোটো 4 চামচে 1/2 চামচের মতো হইব আর কি সাফরন দিয়া আমি ও দুধ খানিন ধরে আমি বালা করে ওলা আর কি একটু মিক্স করিয়া বাদে আমি রাখি দিব এক সাইডে দিই, পরে গিয়ে আমি বিরিয়ানি বানাইবার সময় আমার অক্সিজেন লাগবো। তো এখন আমি আমার বিরিয়ানি বানানির প্রসেসও লাগিয়ে গেছি। তো এখন আমি একটা হাঁডির মাঝে বেসরি পানি আর কি নিছি আমি ও চাউলখানি ধরে এখানে সিদ্ধ করবো আর কি। তো তার লাগে বেসরি পানি নিয়ে পরে এখানে আমি লবণ দিছি আমার স্বাদ মতো বলতে এখানে আমার 3 কাপ চাউল লাগে লবণ দিছি, এখানে আমি 1 টেবিল চামচের মতো উইব দিছি, আর এখানে 1 টেবিল চামচের মতো তেল দিছি। দিয়া বাদে আমি ও পানি খানি যে সময় উতরানি উঠি যাব ওই সময় গিয়ে আর কি আমি চাউল দিলাম। এর মাঝে দিয়ে আমি এখানে কিছু গরম মশলা দিলাম, ডালচিনি দিছি 2টা, আর তেজপাতা আমি এখানে দিছি 2টা, আর কিছু লং দিলাম
লং এখানে এখন 5-6টার মতো দিছি, একটা স্টার এনিস দিছি এখানে, একটা ব্ল্যাক এলাইচ দিছি, আর এক ছোটো 4 চামচের মতো শাহি জিরা দিছি, 4-5টা গ্রিন এলাইচ দিছি দিয়া এখন আমার ও পানি খানি যে সময় উতরানি উঠি যাব বালা করে ও সময় গিয়া আমি দিলাইমো আমার ও যে চাউল খানিন তোরে আমি দইয়া রাখছিলাম ও চাউল খানিন। আর এর মাঝে দিয়ে আমি লবণ চেক করছি, চাউলের মাঝে যদি দেখুন বেশি লবণ হইছে তো বুঝবা যে চাউলের মাঝে মানে পানির মাঝে বেশি লবণ থাকলে চাউলের মাঝেও লবণ বালাটিকে পারফেক্টভাবে হইব। তোর বাদে আমি চাউল দিয়া পরে আমি বালা করি আবার উতরাইয়া নিছি, একটা উতরানি উঠা পরে গিয়া আমি এখন ও চাউল খানিন তোরে একটু চেক করবো, আপনারাও দেখাইলাম যে সময় দেখবা ওলা টিপা মারলে যাতে কিছু শক্ত রয়েছে মানে আর কি ভিতরের মাইন্ড রয়েছে চাউলর ওলা সময় গিয়া আমি ও চাউল খানিন তোরে ড্রেন করে লিমো, কারণ চাউল যদি বেশি কুক হয়ে যায় তো এইবার বিরিয়ানি করতে গিয়া চাউল নরম হয়ে যাব আর বিরিয়ানি জোরা হইতো না। তো এখন আমি আমার ও চাউল খানিন ধরে ড্রেন করিয়া রাখি দিছি, আর ও যে চিকেন আমি ম্যারিনেট করিয়া রাখছিলাম এখন আমি লেয়ার বইয়া আমি ও চিকেন খানিন ধরে আর কি মানে বিরিয়ানি লাগি রেডি করে দিলাম। তো এখানেও কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর মিন্টরে এখানে আমি খাটিয়ে রাখি দিছিলাম, ও ধনিয়া পাতা আর মিন্ট দিয়া ফেলা একটা লেয়ার বইছি বইরাম আর কি। এরপরে এখানে আমি দিলাম এখন পেঁয়াজ বেরেস্তা বা ভাজা পেঁয়াজ, এখন আমি 1 লেয়ার পয়লা বই দিব মানে কেন আর কি 1 লেয়ার পয়লা চাউল দিলেই ও যে আদা সিদ্ধ করিয়া রাখছিলাম যে চাউল ও চাউল খানি দিয়া পরে এখন আমি আবার কাঁচামরিচ ধনিয়া পাতা আর মিন্ট আর পেঁয়াজ বেরেস্তা দিয়া আরও একটা লেয়ার বইমু। এখন আমি এখানেও ছোটো 4 চামচে এখন 1/2 চামচের মতো হইব আর কি আমি দিছি কেন কিছু ঘি, তবে ঘিটা আমার জমিয়া বই থাকছে লাগে আর কি খুলেন না আর ওলা আর কি আমি একটু স্প্রেড করে দিলেইছি, দিয়া পরে এখন আমি বাকি সকল চাউল দিলেইছি, দিয়া পরে আবার আমি কাঁচামরিচ ধনিয়া পাতা মিন্ট আর এখানেও কিছু লেমন জুস দিছি দিয়া আবার পেঁয়াজ বেরেস্তা দিয়া এখন আমি ও যে দুধের মাঝে সাফরন ভিজাই রাখছিলাম ও দেখো যে সুন্দর একটা কালার বাড়াইছে, এখন আমি ও দুধ খানিন আর কি ও বিরিয়ানির উপরে দিয়া দিলেই আমি এখানেও কোনো এক্সট্রা কোনো পানি দিছি না, চিকেন থাকিও যে পানি বাড়াইব ও পানিও চিকেন কুক হইব। তো এখন আমি সাফরন পানি দিয়া এরপরে আমি দিলাম এখানেও কেওড়া ওয়াটার ওইখানে আমি ছোটো 4 চামচে 1 চামচের মতো হইব দিছি, আর দিলাম এখন আমি এখানেও আরও কিছু ঘি, তো ঘি আমার সকলটা মিলাইয়া ধরে লাগা 1 টেবিল চামচের মতো হইব আর কি আমি দিছি। তো এখন আমার সপ্তাহ দেওয়া হয়ে গেছে, এখানেও আমি ময়দা দিয়ে একটা খাই বানাইছি মানে একটা খামির বানাইছি আর কি আমার ও 100 লিটারে আর কি সিল করবা লাগে, ও ময়দার খাই দিয়ে আর কি অটারে সিল করলে যাতে করে ভিতরে থাকি আর কি কোনো স্টিম বাড়াইতো না ওটা লাগে আর কি আমি ও খাই দিয়ে আর কি 100 লিটারে আমি পালা করে সিল করিয়া নিব। 100 লিটার মাঝে একটা ছিদ্র আসছিল ও ছিদ্রটারেও আমি সিল করিয়া নিছি কি ও খাই দিয়া। তো এখন আমি পালা করি ও লিটারে আর কি সিল করিয়া নিম কি, আর এখনও পর্যন্ত আমি চুলার আগুন অন করছি না। তো এখন আমি চুলার আগুন ফুল করিয়া দিলেছি আপনারা দেখতে পারা, তো ফুল করিয়া দিয়া এখন 15 মিনিটের মতো আমি ও ওলার রাখমু আর কি। আর এখনকো আমি ও একটা ও লিডটা আর কি আরও একটু চাপ খাইয়া বইবা লাগি হেভি একটা জিনিস আর কি ওলা উফরে দিছি আমি দিয়া আমি ও ফুল আগুনের মাঝে আমি ও হাঁডিটা রাখছিলাম এখন 15 মিনিটের মতো। 15 মিনিট পরে এখন আপনারা দেখতে পারা আমি চুলার আগুন মিডিয়ামের মাঝে আনি লিছি, আর একটা কুকারের মাঝে আমি একটা তাওয়ারে ফুল গরম করিয়া রাখছি আর কি। তো এখন আমি ও ফুল গরম তাওয়ার উপরে আমার ও হাঁডিটা আনিয়া বই দিছি, বইয়া ও চুলার আগুন একবারে মিডিয়াম টু লোর মাঝে রাখিয়া আমি বইয়া রাখি দিব এখন 40 থেকে 45 মিনিটের মতো। আমি কেন খাসা মানে খাচ্ছি চিকেন বিরিয়ানি যেহেতু করলাম আমার ও চিকেনটা আর কি কুক ওইতো বালা করি, তো ওটা লাগিয়া আমি পয়লা এখন 15 মিনিটের মতো ফুল আগুন দিয়ে আর কি কুক করিয়া নিছি। এরপরে গিয়া আমি চুলার আগুন মিডিয়ামের মাঝে রাখিয়া এখন 40 থেকে 45 মিনিটের মতো আমি কুক করছি। এখন 40 মিনিটের মতো আমি আমার ও বড় কুকারের মাঝে রাখছিলাম, পরে গিয়া আরও 5 মিনিট আমি আমার একটা মিডিয়াম কুকারের মাঝে আর কি আমি নিছি গিয়া, কারণ আমার কাছে লাগছে বড় কুকারের এবারে মিডিয়াম টু লোর মাঝে আগুন
আগুন থাকলে অথবা বেশি আগুন আর কি, বেশি আগুন থাকলে আবার তলর চিকেন আর কি জ্বলি যাব। তো তা লাগি মিডিয়াম কুকারের মাঝে নিয়া একবারে চুলার আগুনলর মাঝে রাখিয়া আরও 5 মিনিটের মতো আমি কুক করছি। 5 মিনিট পরে আমি একটু দেখাইয়ে নিছি আপনারা, আমি চুলার আগুন অফ করে দিছি। অফ করিয়া আরও 5 মিনিটের মতো আমি অপেক্ষা করছি। আরও 5 মিনিট পরে গিয়া এখন আমি আমার লিডটা আর কি এখন উদলাই লিমো। তো যে আটা দিয়ে আমি সিল করছিলাম আটার খামির খানিন তোরেও এখন আমি ওলা খুলিয়া পয়লা, এরপরে গিয়ে আমি এখন আপনারা দেখাইলাম আর কি আমার বিরিয়ানি রেডি গেছে। আমি একটু আর কি বিরিয়ানিরে তল উপর করিয়া দেখাইলাম আপনারা। তো যে কাচ্ছি চিকেন বিরিয়ানি করছি, মানে খাসা চিকেন দিয়া করছি, আপনারা অবশ্য দেখতে পারা আমার চিকেনটা খুব সুন্দর হইয়া কুক হইছে, কিছু ফুড়াও হইছে, আবার ভিতরও খুব সুন্দর হইয়া কুক হইছে। আপনারা দেখতে পারা খুব বেশি গরম আমি আর দিতাম পারাম না, তারপরেও খালি সইতেও চিকেনটা খুলিয়া যার গিয়ে। তো রেডি এগুলো ভিউয়ার্স আমার কাচ্ছি চিকেন দম বিরিয়ানি। আশা করি আপনারা সব কিছু দেখিয়া বুঝতে পারছেন কত সুন্দর একটা বিরিয়ানি রেডি হয়েছে, আর কত সুন্দর যে একটা স্মেল আমার ঘরে হয়েছে তা তো আর আমি আপনারা বুঝাইতাম পারতাম না। তবে অবশ্যই আপনারা বুঝবা যদি আপনারা ওলা দিন আমালা খান মানাইন আমার সেম রেসিপি ফলো করিয়া, তো অবশ্যই আপনারা কাছে ভালো লাগবো, আর আপনারাও বুঝবা কতখান মজার আর কতখান সুন্দর একটা গ্রান বাড়াইছে এখন ঘরের মাঝে আমার। অত সুন্দর একটা গ্রান হয় যে সময় আপনারা বিরিয়ানিটা বানাইবা আপনারা গরো, আর আমি জেলা মশলা বানাইয়া দিছি, উলা মশলা বানাইয়া যদি আপনারা বানাইন তো অবশ্যই বুঝবা কত মজার একটা গ্রান বাড়ায়। খাইবার আগে গ্রানেও পাগল করিলায়, আসলেও খুব মজার একটা বিরিয়ানি হয়। আশা করি আপনারা আমার আজকের রেসিপিটাও ভালো পাইছেন, আর আমার রেসিপি ফলো করে আপনারাও বানাইবা। যদি বানাইন তবে আমার কমেন্ট করিয়া জানাইবা কিলা লাগলো আপনার কাছে। যদি আপনারা আমার আজকের রেসিপিটাও ভালো পাইয়া থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা লাইক করবা, শেয়ার করবা, আর একটা সাবস্ক্রাইব করবা। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট করিয়া জানাইবা। থ্যাংক ইউ এভরিওয়ান, অত সময় আপনারা আমার লগে থাকা লাগি। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।